উজানের ঢলে আবারও বাড়ছে উত্তরের বিভিন্ন নদ নদীর পানি। নতুন করে প্লাবিত হয়েছে চরাঞ্চল সহ অনেক এলাকা। তলিয়ে গেছে বিস্তীর্ণ ফসলের মাঠ ও রাস্তাঘাট। পানিবন্দী হয়ে পড়েছে বসতবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান। অন্যদিকে মধ্যাঞ্চলের বিভিন্ন পয়েন্টে দেখা দিয়েছে তীব্র ভাঙন। দিশেহারা হয়ে পড়েছে নদী তীরবর্তী মানুষ। প্রতিনিধিদের তথ্যছবিতে মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। দেশের উত্তরের জেলা কুড়িগ্রামের তিস্তা ও ধলা নদী পানি আবারও বাড়ছে। ভারতে উজানের ঢলে নদ নদীর পানি বাড়তে থাকায় প্রতিদিনই প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। পানিবন্দী হয়ে পড়েছে হাজার হাজার মানুষ। বিস্তীর্ণ ফসলের জমি পানিতে তলিয়ে যাওয়ায় নষ্ট হচ্ছে আমন ধানের ক্ষেত, বীজতলা, সবজি সহ বিভিন্ন ফসল। এদিকে গত 24 ঘন্টায় সিরাজগঞ্জের যমুনা নদীর পানি আবার 9 সেন্টিমিটার বেড়ে বিপদ সীমা 6 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। চর ও নিম্নাঞ্চলে পানি প্রবেশ করে বহু রাস্তাঘাট ও ফসলি জমি তলিয়ে গেছে। এছাড়া দেশের মধ্যাঞ্চলে মাদারীপুরে শিবচরে বিভিন্ন নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। শিবচরে আড়িয়াল খান নদে ব্যাপক ভাঙন দেখা দিয়েছে। ভাঙনের কবলে নদীগর্ভে বিলীন হচ্ছে রাস্তাঘাট, বসত ভিটা ও ফসলি জমি। হুমকিতে রয়েছে হাট বাজার, শিক্ষা প্রতিষ্ঠান ও বসত বাড়ি সহ বিভিন্ন স্থাপনা। গরম মধ্যে পানি উঠে গেছে, আর উঠানো পানি মানে কষ্ট করে আইতেছে তো, পথ নাই, ঘাট নাই। বস্তা হেলে দিল সেকালে আমরা তো আশা করিলাম যে থাকতে পারবো। অনেক ভাঙ্গা ভাঙ্গি আমার ঘরের লগে এসে গেছে, তো আমরা থাকতে আমাকে অনেক কষ্ট। ভাঙতে আছে, বাড়ি ঘর নিয়ে সরাইতেছি, গাছ গাছালি কাটতেছি, ওখানে মানে ভাঙন ফিরতেছে না, পানি বাড়তেছে। এই অবস্থায় জরুরি ভিত্তিতে জিও ব্যাগ ডাম্পিং করে ভাঙন ঠেকানোর চেষ্টা করছে পানি উন্নয়ন বোর্ড। মূল কাজ তো শুরু হয়নি, এটা জাস্ট ইমার্জেন্সি কোনোভাবে ঠেকানো যায় কিনা সেই চেষ্টা আমরা করেছিলাম। তাতে আপাতত যে পরিমাণ বস্তার প্রথমে অনুমতি পেয়েছিলাম সেই পরিমাণ বস্তা আমরা অলরেডি ডাম্পিং করে দিয়েছি। নদী ভাঙন প্রতিরোধে স্থায়ী ব্যবস্থা নেওয়ার দাবি ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দাদের। ডেস্ক রিপোর্ট, বাংলা টিভি। করোনা প্রসঙ্গ। সারা দেশের বিভাগীয় হাসপাতালগুলোতে করোনায় আরও প্রায় অর্ধশত রোগীর মৃত্যু হয়েছে। গত 24 ঘন্টায় চট্টগ্রামে করোনায় প্রাণ গেছে 7 জনের। ভাইরাসে নতুন করে আক্রান্ত হয়েছে 306 জন। এদিকে খুলনা বিভাগে গত একদিনে 7 জনের মৃত্যু হয়েছে। এছাড়া খুলনায় নতুন করে 446 জনের নমুনা পরীক্ষায় 65 জনের কোভিড পজিটিভ এসেছে। অন্যদিকে গত 24 ঘন্টায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আরও 6 জন রোগীর মৃত্যু হয়েছে, আর নতুন ভর্তি হয়েছে 14 জন। অপরদিকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে করোনায় আরও 7 জনের মৃত্যু হয়েছে। জেলায় 591 জনের নমুনা পরীক্ষায় 115 জনের করোনা শনাক্ত হয়েছে। সিলেট বিভাগে করোনায় 12 জন মারা গেছেন। এছাড়া বরিশাল বিভাগে মারা গেছেন 6 জন করোনা রোগী। 1 সেপ্টেম্বরের মধ্যে বিচারিক আদালতে চিত্রনায়িকা পরিমণির জামিন শুনানি নিষ্পত্তির নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে জামিন আবেদনের শুনানি 21 দিন পর কেন নির্ধারণ করা হলো তা জানতে চেয়েও রুল জারি করেছেন হাইকোর্ট। পরিমণির আইনজীবীর করা এক আবেদনের পরিপ্রেক্ষিতে আজ বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি কে এম জাহিদ সরওয়ার কাজলের সমন্বয়ে গঠিত হাইকোর্টের দ্বৈত বেঞ্চ এ আদেশ দেন। পরিমণির বিরুদ্ধে হওয়া মাদক মামলার জামিন শুনানির জন্য দীর্ঘদিনের ব্যবধানে 13 সেপ্টেম্বর তারিখ ধার্য করা নিম্ন আদালতের আদেশ চ্যালেঞ্জ করে গেল বুধবার হাইকোর্টে তার আইনজীবী এ আবেদন করেন। আবেদনে একই সঙ্গে পরিমণির জামিনও চাওয়া হয়। পরিমণির পক্ষে আদালতে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না ও মুজিবুর রহমান।